ওয়াও, পিকআপটা খিচ্চা টানতেছে। আমি চালাইতেছি 73-এ, উনি চালাইতেছে মনে হয় 80-তে। কিটা দেখতেছেন, স্ট্রিকটা দেখতেছেন, এটা একটু দেখে পার হবেন। কারণ আমি ফেসবুকে, ইউটিউবে অনেক ব্লগারের ভিডিওতে দেখছি যে ওনারে টাকা দেওয়ার সময় ওনারা হুট করে ফেলে দেয়, যার কারণে বাইকারদের মাথায় পড়ে। আর এটা মাথায় পড়ার ফলে অনেক ব্যথা পাওয়া যায়। আমার পরে নাই, ব্যথা তো পাবেই, যেহেতু এটা লোহার না কিসের জানি না, লোহারই হবে। তো ওনারা কিন্তু এটা অনেক সময় ফেলে দেয় হুট করে। তো যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম আপনার দাউদকান্দি ব্রিজে। এখন আমরা দাউদকান্দি ব্রিজে আছি, তো চলুন যাওয়া যাক। ওয়াও, পিকআপটা খিচ্চা টানতেছে। আমি চালাইতেছি 73-এ, উনি চালাইতেছে মনে হয় 80-তে। পিকআপটা কিন্তু অনেক রাফ চালাইতেছে, তো আমি এটাকে দিয়ে দিই। আমি আমার নির্দিষ্ট মাপে চালাই। মানে গ্যাস, আমি একটা বিষয় লক্ষ্য করলাম, ব্রিজে যে ডালাইটা দেওয়া হয়, ওই ডালাইটা যদি পুরো রাস্তাতে দেওয়া হইতো, তাহলে গ্যাস ঢাকাতে ঢোকার জন্য মানে ব্রিজে যে ডালাইটা দেয়, ওটা মনে করেন যে পাথর দিয়ে দেয়, এটা একেবারে গুঁড়া পাথর, অনেক স্মুথ। তো এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে চোখে রাখতে হবে, যেখানে যে ইউটার্ন কোথায়, মানে কোথা থেকে গাড়ি আসলো। আর আপনারা হাইওয়েতে বাইক রাইড করার সময় সবসময় ডান সাইড থেকে, মানে বাম সাইড থেকে, মানে বাংলাদেশের যে নিয়ম অনুযায়ী, ওই নিয়ম অনুযায়ী চালানো ট্রাই করবেন, তাহলে এখানে আপনার লুকিং গ্লাস দেখতে সুবিধা হয়। আমি বেশিরভাগই এটা করি। সামনে একটা বাস, এই জায়গায় এখান থেকে মূলত শুরু হয়েছিল যে আপনার বিলার মতো দাগ কাটা, ঠিক আছে, উত্তরাঞ্চলের মতো দাগ কাটা, এগুলা এখন আর নেই, কারণ নতুন করে ব্রিজ চালা দিয়েছে। তো ওই আমার হাতের বাম সাইড, ডান সাইডে যে রাস্তাগুলো কিন্তু পুরোপুরি কমপ্লিট। আপনার কাছ থেকেই সমস্যা ছিল, এরকম রাস্তাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঢাকা থেকে, সরি, দাউদকান্দি থেকে ঢাকায় যাওয়ার সময় এটা আবার কাজ করতেছে। তো আমি দেখছি এখন এটা কতটুকু আগাইলো জানি না, তবে অনেকটাই আগে গেছে, কাছাকাছি। যাই হোক, দেখা যাক, আবার দেখা যাবে। তো এখানে পরিবেশটা উপভোগ করবো। তো একটা বিষয় লক্ষ্য করলাম, এই রাস্তায় যদি দাগ থাকতো, সাদা মার্কিং, তাহলে কিন্তু রাস্তার পরিবেশটা আরো সেই লাগতো। এখন যে ভিউ পাইতেছি, তখন আরো বেটার ভিউ পাইতাম। মানে রাস্তায় দাগ থাকলে, সাদা দাগ থাকলে, ওইটা কিন্তু আরো সুন্দর। আসলে পিকআপগুলা কিন্তু, এই যে এই ভ্যানগুলা, কাভার্ড ভ্যানগুলা কিন্তু আপনার ওনারা একটা নির্দিষ্ট গতিতে চলে। ও যার কারণে দুইটা একসাথে হয়ে গেছে, তার জন্য এই সমস্যা। যাই হোক, আমি এখান দিয়ে একটু টান দিয়ে চলে যাই। এই দিক দিয়ে আপনার ওভারটেক করাটা ঠিক না, তবে এই বাম সাইড দিয়ে আপনার ওভারটেক করবেন না, ডান সাইড দিয়ে করবেন। যদি দেখেন যে আপনাকে ড্রাইভার দেখছে, তাহলেই মানে এটা না করাই বেটার। আর কিছুদিন পরে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রাস্তার পরিবেশ কিন্তু গ্যাস আরো অনেক সুন্দর হয়ে যাবে, কারণ এখন যে দুই দিকে রাস্তার
পারে গাছগুলা, তো গাছগুলাতে কিন্তু পাতা নেই। তো যখন পাতা গজাবে তখন কিন্তু গ্যাস পরিবেশটা বুঝতে পারতেছেন কীরকম দেখা যাবে। একবার ভাবুন, জাস্ট কল্পনা করুন। বাইক রাইড করে গ্যাস ঠান্ডা লেগে গেছে, এভাবেই গলা ভেঙে গেছে, এখন আমার ঠান্ডা। আর কেন বলেছিলাম যে আপনি বাইক রাইড করার সময় এই দিক থেকে রাইড করাটা ভালো, কারণ আপনার ওই দিকে কিন্তু অনেক সময় ইউ টার্ন নেয়। তো আপনি হাইওয়েতে কিন্তু অনেক হাই স্পিডে গাড়ি চালান, তো যার কারণে আপনার ওইদিকে থাকলে যখন ইউ টার্ন নেবে তখন আপনার যে কোনো সময় একটা সমস্যা হতে পারে। আবার এই দিকেও সমস্যা, যে উল্টো পথে থেকে গাড়ি আসে, এটাও একটা সমস্যা। তো যাই হোক, মোট কথা হচ্ছে হাইওয়েতে বাইক রাইড করার সময় আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। আর এই পিক আপ ভ্যানগুলো কিন্তু একটু ওনারা দেওয়ার সময় কিন্তু ইন্ডিকেটর ইউজ করে না। এই যে এটা দেখলেন যে উনি একবার এই সাইড থেকে ওই সাইড গেল, ইন্ডিকেটর ইউজ করে নাই। ওনাদেরকে বলার মতো কিছু নাই, এটা হচ্ছে ড্রাইভারদের থেকে। ওনাদের যদি এরকম আটকেল না থাকে তাহলে তো আর কিছু বলার নাই। তবে ভালো লাগার বিষয় হচ্ছে গিয়ে আগের মতো এখন আর হাইওয়েতে ভয় নাই, কারণ যে বিলাই খামসির মতন ওইরকম খামসগুলা নেই। তো আমার মনে হয় না যে পুরোটা কমপ্লিট হয়েছে রাস্তার কাজ, আর পুরোটা হয়ে গেলে তো ভালো, না হলে তো আফসোস হয়ে যাবে, সমস্যা নাই। এই দিকে এসে দেখতেছি রাস্তাটা অনেক চওড়া। ওয়াও গাইস, যখন সাদা মার্কিং করা হবে সেই লাগবে। Guys, এখানকার ভিউটা একটু দেখুন, জাস্ট ওয়াও। ওরে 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 ওরে, এই হলো অবস্থা, সব কিছু ওরে। একটা বিষয় লক্ষ্য করলাম যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাতায়াতের সময় আমি যখন বাইক রাইড করি আমার পেছনে কিছু থাকে না, অনেক সময় বাসগুলা থাকে, পিক আপগুলা থাকে না, কারণ ওনারা কিন্তু ওনাদের নির্দিষ্ট মাপে চলে। এই যে দেখছেন ইউটার্ন, তো ওই পারে থাকা আর আপনার এই পারে থাকাই ভালো। আমরা ভবের চর এসে পড়লাম গ্যাস। এই যে এগুলো হচ্ছে গ্যাস লোহার নেয়ার গাড়ি, লোহাগুলো ওনারা রেখে রাখছে। যেহেতু এটা চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এখানে বেশিরভাগই আপনার লোহা আনা নেওয়া হবে। চট্টগ্রাম
করা হয়ে যায় অনেক। আর এই কারণে এখন চট্টগ্রাম মহাসড়কে জ্যাম কম পড়ে যদি কোনো দুর্ঘটনা ছাড়া। যখন আমরা 16, 17, 18-র দিকে ঢাকাতে ঢুকতাম বা 19-এর দিকে ঢাকাতে ঢুকতাম, তখন আমাদের অনেক জ্যামে পড়তে হতো। তো এখন আর সেটা নাই। এটা একটা চট্টগ্রাম মানুষদের জন্য এইগুলাই হচ্ছে সমস্যা। যাই হোক, আপনাকে সমস্যাগুলা নিজের চোখে দেখতে হবে, দেখে তারপরে পথ চলতে হবে। আর আপনি যদি এই সাইডে থাকেন, ওইটা আপনার জন্য ভাটার।